তাহলে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই হ্যাবিটের কিবোর্ডটি এইচডি কেবি 275L। এটা হচ্ছে মডেল ইউএসবি সিস্টেম। এই যে হচ্ছে ইউএসবি পোর্ট, এই হচ্ছে তার এটা রয়েছে, যেটা আমি আমার পিসির সাথে সংযোগ করে দিলে তখনই রঙিন লাইটগুলো আমরা দেখতে পারবো। এই যে কানেক্টেড অ্যান্ড কালার চলে এসেছে। আমরা এটা দিয়ে কালার চেঞ্জ করতে পারি ইচ্ছা মতো। এটা হচ্ছে নয়েজ প্রুফ ডিজাইন। এটাই হচ্ছে সাউন্ড অনেক কম হবে। আপনার বাজেট কিবোর্ড যারা খুঁজছেন তারা এটা দেখতে পারেন। এটার দাম বেশি না, প্রায় 1000-এর মধ্যে পেয়ে যাবেন। এক এক জায়গায় এক এক রকম। বর্তমান স্টারটেক বা বিভিন্ন অনলাইনে এটা পাবেন হচ্ছে 800 থেকে 900 টাকার ভিতরে। আর এটার কিগুলো অনেক সুন্দর, অনেক সফট এবং সহজে কাজ করে। আপনি কিবোর্ডটি চালিয়ে মজা পাবেন। আর এটা কিন্তু গরম হয় না। আমরা অনেক কিবোর্ড দেখেছি যে এই সাইডগুলি গরম হয়, এটা কিন্তু কোনোভাবে গরম হয় না। আপনি যত খুশি বাটন প্রেস করুন, আপনার হাতটা কোনো সমস্যা হবে না। আমরা অনেক কিবোর্ডে দেখি কিন্তু গরম হয়, কিন্তু এটাই গরম হয় না। একটা সুবিধা, দাম কম হলে যে জিনিস সব খারাপ হবে এমন কিন্তু না। আমি এটা ইউজ করতেছি প্রায় 1 বছরের বেশি হয়ে গেছে, এখনও কোনো সমস্যা হয়নি, এমনকি এই লেখাগুলি পর্যন্ত উঠে যায়নি। কিবোর্ডটিতে আরও কিছু জিনিস আমরা দেখতে পাই। এই যে এটা, এই যে এটা, ঠিক আছে, এই দুটো রয়েছে। আমরা এখান থেকে এটা প্লেস করে তারপর 2 হাতে টাইপ করতে পারি। আর এটা হচ্ছে গেমিং কিবোর্ড। যারা প্রোগ্রামিং করতে পছন্দ করেন, খুব ফাস্ট টাইপিং করতে চান, তারা এই কিবোর্ডটি ইউজ করে দেখতে পারেন। আর এটার কালার হচ্ছে ব্ল্যাক কালার। ডাইমেনশন হচ্ছে 430x132x23। আর লাইট ওয়েট, এটার হচ্ছে ওয়েট। সো এটাই ছিল আজকের ভিডিও।